কালার কোয়ালিটি খুবই সুন্দর, রেসপেক্টরের মধ্যে আছে, সিঙ্গেল রেসপেক্টর। দেখেন সাইজটা মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এটা টাকা বলে ফিজের কাকা বলে, দাম কেমন যাচ্ছে? 6500। বিয়াস এখানে আরেকটা পেয়ার দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার ইয়েলো ফিশার, খুবই চমৎকার একটা পেয়ার। এটা হচ্ছে ইয়েলো কালার। এটা কি একদম রানিং পেয়ার? জি রানিং পেয়ার। আচ্ছা, আপনার বাসায় কি ডিম বাচ্চা করছে ভাইজান? না, আমার কাছে ডিম বাচ্চা করে না। তোমার ব্রয়লার বাচ্চা ভাই। ব্রয়লার বাচ্চা না? জি ভাই। এগুলো বয়স কেমন ভাইয়া? এগুলো বয়স জিরো বয়স। কনফার্ম পেয়ার? হ্যাঁ একদম কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। কত যাচ্ছে? সমস্যা নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বিকজ এর মধ্যে আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ ফতুল্লাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। যারা হচ্ছে দূর থেকে আসতে আসতে পারেন। এই হাটে আপনার কোনো কিছু ক্রয় করলে কোনো খাজনা দেওয়া লাগে না, কোনো কিছু বিক্রি করলে শতকরা 10 টাকা খাজনা দেওয়া লাগে। যারা দূর থেকে আসবেন এই ব্যাপারটা মাথায় রেখে আসবেন। চলুন কথা না বাড়িয়ে আজকে হাতে কি কি উঠেছে ঘুরে ঘুরে দেখি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। দেখেন দেখেছেন সুন্দর এক জোড়া লটিনো কোকাটা নিয়েছেন ফতুল্লাটে। এটা একদম রানিং পেয়ার না, এটা 1 বছর বয়স। 1 বছর বয়স। মোটামুটি তো চাইলে 1 বছর নিয়ে বিট করানো যাবে। হ্যাঁ, বিট করানো যায়। মানে আপনি করান নাই তাই তো? না, আমি এখনো করাই। আচ্ছা, যারা হচ্ছে লং টাইম বিট করাতে যাচ্ছেন এই পেয়ারটা দেখতে পারেন। যদি একটু ঘুরে দেখেন আপনাদের, এই পেয়ারটা দেখেন, সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, একদম রানিং হয়ে গেছে। যারা জাস্ট নিয়ে ভিড়ে দিবেন। দাম কেমন যাচ্ছেন ভাই এটা? দাম চাচ্ছি ভাইয়া 6000 টাকা। 6000 টাকা। কিছুটা কম রাখা যাবে? কিছু কমানো যাবে। আচ্ছা, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখান থেকে কিছু বাজিকার রয়েছে, এগুলো সব কি বাজিকার, একটা ইংলিশ, মানে ইংলিশ বাজিকার একটা, আর বাকিগুলো হচ্ছে জোড়া জোড়া তাই তো? এগুলো কেমন দাম চাচ্ছেন ভাইয়া? বাজিকার গুলো 300 টাকা পিস, মানে 600 টাকা জোড়া চাচ্ছেন। আচ্ছা, এখানে যে ইংলিশ মেলটা দেখতেছিলাম ভাইয়া, এটা পড়বে 1000 টাকা। মাশাআল্লাহ খুবই বড় সাইজের মেল, দেখেন কালার কোয়ালিটি খুব ভালো। এই একদম রানিং মেল ভাইয়া? হ্যাঁ, পুরো রানিং। আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, আর লেজ থেকে মাথা পর্যন্ত দেখেন ফুললি বড় সাইজের। আচ্ছা, 1000 টাকা পড়বে। 1000 টাকা। আচ্ছা, এটাও কিছুটা কম রাখা যাবে যদি কারো পছন্দ হয়। নিচে একজন কবুতর দেখতেছেন সিরাজি। হ্যাঁ। আচ্ছা, এটা একদম রানিং নাকি? হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, এটা বাচ্চারাই খানি আসছে। বাচ্চারাই খানি আসছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছে এটা? এটা পড়বে 2000 টাকা। এটা পড়বে 2000 টাকা। আচ্ছা, পাশে আরো কিছু কবুতর দেখতেছিলাম ভাইয়া, এগুলো এখানে আছে 4টা মাদি, একটা নর। 4টা মাদি একটা নর। মাদিগুলো স্যার এক একটা তো এক মিউটেশন আছে না? হ্যাঁ, 1000 টাকা পিস পড়বে এভারেজ শামিল এভারেজ। আচ্ছা ভিউয়ার্স, এখানে হচ্ছে 5টা কবুতর রয়েছে, এর মধ্যে হচ্ছে একটা মেল, 4টা হচ্ছে ফিমেল। এগুলো যদি এভারেজে নেন 1000 টাকা পার পিস হলে নিতে পারবেন। এটা কিন্তু ফিক্সড না, অবশ্যই কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন। 0167 083 6437। বাসাটা কোথায় ভাই জানেন? সেটা দেলপাড়া কলেজ রোড, নারায়ণগঞ্জ। আপনি চাষার আশেপাশে চাইলেও ডেলিভারি নিতে পারেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। একটা পেয়ার, চমৎকার একটা পেয়ার, ব্লু মার্কস, একদম রানিং পেয়ার। এর আগে আমার কাছে একবার বিট করছিল, ফার্স্ট টাইম 2টা বাচ্চা করছিল। যারা হচ্ছে ব্রিডিং পেয়ার খুঁজতেছেন ভালো রেজাল্টের জন্য এই পেয়ারটা দেখতে পারেন। কালার কোয়ালিটি এবং সাইজ মাশাআল্লাহ খুবই ভালো। আমি কিন্তু খুব ভালোভাবে টেক কেয়ার করি। এই যে দেখেন, সকাল সফট ফুড দিছি এবং হচ্ছে পানি দিছি। তো এগুলো হচ্ছে আপনার ডিম, তারপর হচ্ছে বুট, মানে বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্টস মিনারেল আছে এটাতে। তো অনেক মজা করে ওরা খায়। যারা হচ্ছে বডি ফিটনেস ঠিক এবং হচ্ছে কালার কোয়ালিটি সবকিছু ঠিক আছে এমন পাখি খুঁজতেছেন, এই জোড়াটা দেখতে পারেন। আপনাদের জন্য দাম রাখা হচ্ছে অনলি 5000 টাকা। গ্যারান্টি সহকারে নিতে পারবেন পেয়ারটা অনলি 5000 টাকা হলে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার এটার সাথে কিন্তু একটা পেয়ার ছিল। পেয়ার যে মেলটা ছিল আমি পোস্ট করছিলাম যে সেল হবে, মেলটা কিন্তু সেল হয়ে গেছে। আমি ভাবলাম যে আপনাদের সেলিং আপডেটগুলো দিই। আর ফিমেলটা আমি নিজের জন্য রাখছি, আমি একটা মেল খুঁজতেছি এটার সাথে পেয়ার দিব আর কি। আর আমার কাছে যে কিং কোয়েলগুলো ছিল, তো কিং কোয়েলগুলো কালকে রাতে সাইনবোর্ডে দিয়ে আসছে ডেলিভারি, কালকে সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 3টা ডিম সহ উনি হচ্ছে কিং কোয়েলগুলো নিয়ে নিছে। খুবই খারাপ লাগছে আসলে, আমি শখ করে আনছিলাম, বাট কিছু করার নেই, আমার খাজারে খালি দরকার। আমার নতুন কিছু পাখি আসতেছে ওইগুলোর জন্য, এই জন্য কালকে ছেড়ে দিছি। কারো যদি কিং কোয়েল প্রয়োজন হয় সেই ক্ষেত্রে যোগাযোগ করেন, আমি চেষ্টা করবো আপনাদের কালেক্ট করে দিতে। বিয়াস এখানে আরেকটা পেয়ার দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার ইয়েলো ফিশার, খুবই চমৎকার একটা পেয়ার। এটা হচ্ছে ডিম দিলে 4টে বাচ্চাও করে, এরকম ভালো একটা পেয়ার। এটা হচ্ছে মেলটা, আর ফিমেলটা হচ্ছে বক্সে। ওরা কিন্তু নেস্টিং করতেছে, কয়েকদিন মধ্যে আশা করি ডিম দিয়ে দিবে। ওদেরও সেম প্রসেস। এই যে দেখেন, ওদের কিন্তু আমি সফট ফুডটা দিয়েছি সকালে খাওয়ার জন্য। ওদের সংখ্যা বেশি দিচ্ছি কারণ হচ্ছে ওরা ডিমে চলে আসবে।
যারা হচ্ছে পাখি দেখলে বুঝতে পারেন যে আসলে একদম রানিং পাখি। দেখেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি এবং সাইজ খুবই সুন্দর। যারা হচ্ছে ভালো পাখি খুঁজতেছেন গ্যারান্টি সহকারে এই পেয়ারটা দেখতে পারেন। কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, আবারও বলতেছি যদি কারো ভালো লাগে নিতে পারেন। এটা তো আমি গত ভিডিওতে দিয়েছিলাম 5,500 টাকা। 5,500 রাখবো না, একবার ফিক্সড 5,000 টাকা রাখবো। যদি কেউ নেন নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আপনি এসে দরকার হলে নিতে পারবেন, আপনি এসে ফার্ম থেকে সুন্দরভাবে দেখে নিতে পারবেন যদি কারো পছন্দ হয়। এগুলো নেওয়ার জন্য ফোন হচ্ছে 01928786916। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। ভিউয়ার্স, এই মধ্যে আমি চলে আসছি হাবিব ভাইয়ের সেটআপে। অনেক রকমের পাখি নিয়ে আসছে। আজকে একটা সানকোনর আছে ভাইয়ের কাছে, সবগুলো দেখা হচ্ছে আপনার বয়স সম্পর্কে, দাম সম্পর্কে ধারণা দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন? ভাই সুন্দর একটা চমৎকার জিনিস দেখতেছি ভাই, বোতলাতে নিয়ে আসেন। এটা ভাই মূলত কি পাখি বলে? এটা শানকুনুর বলে। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি খুবই সুন্দর, রেসপেক্টরের মধ্যে আছে, সিঙ্গেল রেসপেক্টর। ভিউয়ার্স দেখেন সাইজটা মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এটার বয়স কেমন আছে ভাইয়া? 1 বছর বয়স। 1 বছর বয়স। আপনি কি হাট ঘুরে নিয়ে আসছেন না সেল করার জন্য নিয়ে আসছেন ভাইয়া? ভাই এটা বিক্রি করতে লইছে। আচ্ছা, বিক্রি করতে নিয়ে আসছেন না? আচ্ছা, খুবই সুন্দর কিন্তু পাখিরা। যদি কারো পছন্দ হয় ফুল টেম করা। ভাই যে টেম করা ভাই ভাত খাইতেছিল, আপনি ভাইয়ের ভাই যে কিস করতেছিল, ভাইয়ের কাছে এরকম ভিডিও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। দেখুন আচ্ছা ফ্লাই টাইম করা ভাই এটা। ফ্লাই টেম করা যার কাছে ছিল না এত ফ্লাই টাইম করা আছে। মানে ওপেনলি ছেড়ে রাখতো। হ্যাঁ ওপেন সাইডে রাখতো, কিন্তু আমি লইছি 3 দিন হয়। এই জন্য আর কি রিস্কটা আপনি নিচ্ছেন আমি না। নিতেছি না। আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছিলেন? দাম হচ্ছে ভাই এটা 25,000 টাকা। এবার শুনলেন যে 25,000 টাকা মাত্র দাম যাচ্ছে, ফুললি টেম করা। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একবার ছেড়ে যখন পালতে পারবেন, আপনি দেখে নিতে পারবেন আর কি। আচ্ছা, এখানে একটা দুটো পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা ছিলেন আমি ভাইয়া। ছেলে এটা বয়স কেমন আছে? বয়স 8 মাস বয়স। 8 মাস বয়স। এই যে দেখতেছেন এটাও কিন্তু ফুল টেম করা, কামড় টামড় দেন। 8 মাস বয়স। সেটাতে কাটা সেফটির জন্য। হ্যাঁ ছেড়ে পালন করে বলে কথাবার্তা বলে ভাই শুধু ফিজ দেয় আছে টাকা বলে। শুধু ফিজটা কাকা বলে। দাম কেমন যাচ্ছে এটা? 6500 টাকা। 6,500 টাকা দাম পড়বে। বাড়ির কাছে কিন্তু আরো কিছু পাখি রয়েছে, আমি দেখাই। এখানে একটা জোড়া সাদা জামা দেখতেছিলাম ভাইয়া, রানিং পেয়ার। হ্যাঁ রানিং এই জোড়াটা কেমন পড়বে? দাম পুরো 1600 টাকা। 1600 টাকা দাম পড়বে। আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাইয়া অ্যালবিনো জোড়া আছে, এটা কি রানিং পেয়ার? রানিং পেয়ার ভাই এই পেয়ারটা কেমন পড়বে? 9,000 টাকা। আরেকটা টিয়া পাখি দেখতেছিলাম ভাই সাইডে ঝুলানো, এটা ফুল দাম। ফুল টেম মেল টিয়া। আচ্ছা, দেখেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ফুল টেম করা, সাইজটা কিন্তু ভালো সাইজের। আচ্ছা, কথাবার্তা বলো ভাইয়া এটা? না ভাই কথা বল। কেমন টেমন তো দেয় না, ফুল টেম। এটা কেমন পড়বে? দাম পুরো 6000 মাত্র 6,000 টাকা হলে নিতে পারবেন। আপনার ছেলে কথা ফিরে যেতে পারবেন, কেমন টেমন দেন। আচ্ছা, এখানে ভাই দেখতেছিলাম লুটিন একটা কোকাটেল আছে জোড়া, রানিং পেয়ার। একবার ডিম বাচ্চা করা। কেমন দাম দিচ্ছেন এটা? দাম পুরো 6500 টাকা। 6,500 টাকা। এখানে গ্রে একটা জোড়া দেখতেছিলাম ভাই, এটা কেমন পড়বে? 4,500 টাকা। নিচে একটা জোড়া দেখতেছিলাম ভাই, এটা 4000 টাকা। এটা পড়বে 4,000 টাকা। আরেকটা নিচে জোড়া দেখতেছিলাম, এরপর 4500 টাকা। 4,500 টাকা পড়বে। সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বাজিকার পাখি দেখতেছি, না ভাই এটা 800 টাকা। উপরটা এটা 800 টাকা। জ্যাবরা পিউ দেখতেছি, এটা 800 টাকা। 800 টাকা জোড়া। হিরামন টিয়া দুটা ফিমেল, হ্যাঁ ভাই ধরুন আপনি এগুলো কত করে? তারপর 2500 টাকা। 25 টাকা। এখানে টেম থেকে বাচ্চা দেখতেছিলাম। হ্যাঁ ভাই। রেডের অফলাইন আছে, লুটিনো কোকাটেল আর গ্রে কোকাটেল। বয়স কেমন এগুলো? এবার 1 মাস ছিল ভাই। 1 মাস করে বয়স। কেমন দাম চাচ্ছেন? তারপরে 1500 টাকা, এরপর 2000 টাকা। 1500 টাকা 2,000 টাকা পার পিস করবে। এখানে আরো কিছু বাজিকার রয়েছে, আমি দেখাই। এখানে একটা জোড়া দেখা যাচ্ছে হ্যাঁ বাইরে 1000 টাকা। 1,000 টাকা। নিচের একটা জোড়া দেখছি, এটা 1000 টাকা। এই নিচে একটা 1200 টাকা। 1200 টাকা। এটা ভাইয়া এটা 1000 টাকা। ভাই খেলাম। নিচেরটা এটা 1000 টাকা। 1,000 টাকা। আচ্ছা, এখানে একটা দেখতেছিলাম সুন্দর একটা ময়না পাখি আছে, দেখি কথাবার্তা বলে? হ্যাঁ ভাই কথা বলো। কি কথা বলে? ভাই এই যে সিজ দেয় কাকা বলে, আর শালিক থেকে ডাক দেয়, আর কলিং বেল দেয়। কেউ যদি বলে যে ভাই আমি কথা শুনে নিব, হ্যাঁ দেওয়া দেবো। এটা ছেলে না মেয়ে ভাইয়া? এটা মেয়ে। দাম কেমন চাচ্ছে? দাম 14,000 টাকা। এখানে একটা দেখতেছিলাম পেয়ার আছে, এই পেয়ারটা কেমন চাচ্ছেন? এটা পড়বো 6000 টাকা। 6,000 টাকা পেয়ারটা দাম। জ্যাবরা ফিস দেখতেছিলাম। হ্যাঁ ভাই জাবরা মিস। কত করে এগুলো? জোড়া 800 টাকা। এখানে কিছু দেখতেছিলাম সিঙ্গেল কোকাটেল রয়েছে। হ্যাঁ ভাই সিঙ্গেল এটা পড়বো 2500 টাকা। ছেলে মেয়ে মিলানো আছে, যারা প্রয়োজন নিতে পারবেন 2500 টাকা পার পিস হলে। বাজিকার গুলো ভাইয়া বাকিগুলো ভাই এটা 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া। আরেকটা কথা বলে রাখি, যারা হচ্ছে দূর থেকে নিবেন সর্বনিম্ন 5 জোড়া অর্ডার করা লাগবে। এখানে দেখতেছিলাম ভাইয়া, এগুলো কত করে?
এগুলো 800 টাকা। এগুলো 800 টাকা করে। তো এই ছিল ভাইয়ের কালেকশনে। আর যারা হচ্ছে এই বাকিগুলো নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। তবে আপনার ফোন নাম্বার আছে, বাসা লোকেশন বলুন। ফোন নাম্বার 0133123400। ডেলিভারি সিস্টেম না ভাইয়া? সারা বাংলাদেশে দেওয়া যাবে। আর বাজিগারের ক্ষেত্রে ভাই আপনি যেটা বলে বাজিগারের ক্ষেত্রে ভাই 5 জোড়া নিতে হবে। সর্বনিম্ন 5 জোড়া নিতে হবে। আপনি ছেলে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া সময় দেওয়ার জন্য। বেশ, একটা বড় ভাই হচ্ছে 2 জাতের কবুতর নিয়ে আসছে, মানে সুন্দর দেখতে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করব। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভাই দেখতেছিলাম এখানে 2 জাতের কবুতর নিয়ে আসছেন। এই কালোগুলো কি জাতের আর সাদাগুলো কি জাতের? ব্ল্যাক বিউটি হুমা। এই একদম রানিং পেয়ার? আচ্ছা, দাম কেমন যাচ্ছিলাম ভাইয়া? 4000 টাকা। কি ফিক্সড প্রাইস নাকি কম রাখা যাবে? কিছু কম রাখা যাবে। শুনলাম যে ফিক্সড প্রাইস না, কিছুটা কম রাখা যাবে। কারো যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। আচ্ছা, সাদা কালার যেটা দেখতেছিলাম ভাই, এটা কি সাদা মানে জাস্ট কালারটা চেঞ্জ, তাই তো? এটা কি একদম রানিং পেয়ার? হ্যাঁ, ওটা সিঙ্গেল নট। এটা সিঙ্গেল নট? ওটা অন্য জাতের ওটা বাচ্চা। বাচ্চা। আচ্ছা, এই নটটা কি একদম প্রাপ্তবয়স্ক, তাই তো? এই নটটা কেমন যাচ্ছেন দাম? যাচ্ছেন 1000 টাকা। আচ্ছা, আর বাচ্চাটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া? বাচ্চাটা হলো 300 টাকা। 300 টাকা বাচ্চাটার দাম যাচ্ছে। আচ্ছা, আপনি ফোন নাম্বারটা শেয়ার করতে যদি কেউ নিতে চায় এগুলো। 01675809926। বাসাটা কোথায় ভাই জানেন? বাচ্চা হলো সস্তাপুরিত নেওয়া। আচ্ছা, যারা ষষ্ঠপুর আশেপাশে আছেন কবুতরগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? দেখতেছিলাম এখানে কিছু মুরগি নিয়ে আসছেন, এগুলো কি জাতের মুরগি ভাইয়া? সোনালী ক্লাসিকটা আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে ভাইয়া? 3 মাস। 3 মাস বয়স আছে না? কোনটা কত যাচ্ছেন দাম ভাইয়া? এই সোনালীলে ক্লাসিকটার ফার্মিটা সেম দাম 350 জোড়া 700 টাকা। জোড়া 650 টাকা লাস্ট। আচ্ছা, যদি জোড়া নেন সেক্ষেত্রে একটু 650 টাকা রাখা যাবে। আর যদি পিস নেন সেক্ষেত্রে 350 টাকা পার পিস হলে নিতে পারবেন। এখানে কিছু আশা বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, এগুলো কি জাতের আশা বাচ্চা ভাইয়া? সবগুলো ফাঁকি খেয়ে খাকি ক্যাম্বেল সবগুলাই। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে ভাইয়া? আচ্ছা ভাইয়া, শুনলেন যে খাকি ক্যাম্বেল সবগুলা বয়স হচ্ছে 15 দিন। এখানে কিন্তু হিউজ পরিমাণ ভাইয়ের কাছে কালেকশন রয়েছে। আপনি যদি কোনো দেশি হাঁস বা হচ্ছে চীনা হাঁস দরকার হয় সেই ক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কিন্তু প্রতি হাটে নিয়ে আসে। এগুলো কেমন দাম যাচ্ছেন ভাইয়া? ভাই আজকের জন্য এটা 120 টাকা পিস। 120 টাকা পার পিস চাচ্ছেন আজকের জন্য। দেখলে খুব কম দামে যারা হচ্ছে নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলো কি ভাই সেমই? এগুলো কি মুরগি ভাইয়া? এটা হলো টাইগার খাসিটা। টাইগার খাসি না? এগুলোর বয়স কেমন ভাইয়া? মানে এটা বয়স আপনার 1.5 মাসের কাছাকাছি। 2 মাসের কাছাকাছি না? 1 কেজির মধ্যে হবে ওয়েট? হ্যাঁ, 1 কেজি মোরগুলো 1 কেজি প্লাস আছে। ওগুলো 1 কেজি প্লাস আছে। এগুলো দাম কেমন ভাইয়া? এটা 350 টাকা 20 টাকা কেজি। 350 টাকা পার পিস রাখা যাবে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চাই এগুলো। আমার ফোন নাম্বার হলো 01832908457। বাসাটা কোথায় ভাই জানেন? ভাই আমার লোকেশন হলো দক্ষিণ কেরানীগঞ্জ। কিন্তু এগুলো নিতে হলে ফতুল হাট থেকে নিতে হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। বিমানের মতো দাঁড়িয়ে আছি জুয়েল ভাই সেটাবে, অনেক রকমের মুরগি নিয়ে আসছে, পাখি নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন? ভালো আছে, ভালো আছে। জি ভাই, এখানে ভাই দেখতেছিলাম ভাইয়া বাচ্চা, এগুলো কি মুরগি বাচ্চা ভাইয়া? এগুলো হলো আপনার তোমার ব্রয়লার বাচ্চা ভাই। বলার বাচ্চা না? জি ভাই। এগুলো বয়স কেমন ভাইয়া? এগুলো বয়স 0 বয়স না? কত করে পার পিস চাচ্ছিলেন? 35 টাকা। 35 টাকা পার পিস চাচ্ছে। এখানে দেখতেছিলাম ভাইয়া আমেরিকান ব্রাহ্মা। আমেরিকান লাইট ব্রাহ্মা নাকি ভাইয়া? এটা আপনার সুরমা কালার, এটা হলো লাইট ব্রাহ্মা, এটা হলো বাদ ব্রাহ্মা। মানে বিভিন্ন ধরনের মিলন আছে। হ্যাঁ, আমার কাছে সব জাতেরই আছে, তো সুরমাও আছে, রেডও আছে, আপনার হোয়াইট লাইটও আছে। ব্লু লাইটও আছে। আচ্ছা, এগুলো কি সব আপনি ঘরে বাচ্চা, তাই সব তো? ঘরে বাচ্চা। আচ্ছা, 4টা দেখতেছিলাম ভাই, আরো কি আছে নাকি? আরো আছে, হিউজ পরিমাণ আছে। এগুলো জোড়া করে কত করে চাচ্ছেন? আমার খামার তো পাশেই, বুঝেন নাই? হ্যাঁ, তাহলে আমার খামার থেকে- যে কোন কাস্টমার আসে সেভাবে এনে দিয়ে দিই। এগুলা জোড়া কত করে যাচ্ছেন ভাই? জোড়া 1200 টাকা। জোড়া যাচ্ছেন 1200 করে। আচ্ছা, এখানে সিল্কি দেখতেছিলাম ভাই। সিল্কি এক জোড়ায় আনছি, লাগলে যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা না। এটা বয়স কেমন আছে এটার? এটা বয়স হলো 1 মাস। এটা অরিজিনাল সিল্কি 5টা আঙুল দেখে নেবেন। সিল্কি 5টা আঙ্গুল, কালা চোখ, কালা সবকিছু কালা দেখেন। হ্যাঁ, সব সবকিছু কালা, বডি চোখ সুতা কালো কালা, দেখেন। মাথা ঝুটি কালা, আঙ্গুল পর্যন্ত কালা, কোনো ফাটা নাই। আচ্ছা, কেমন একদম যাচ্ছেন fresh। জোড়াটা ভাইয়া? 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া, যত পিস দরকার যত জোড়া দরকার নিতে পারবেন। আচ্ছা, এখানে দেখতেছিলাম কিছু মুরগি রয়েছে, এগুলা কি জাতের মুরগি? এগুলো হলো মিশরি ফার্মি ভাই। মিশরি ফার্মি। 3.5 মাস বয়স। 3.5 মাস বয়স। কত করে যাচ্ছেন? এগুলো 350 টাকা পিস। মানে 700 টাকা জোড়া। জোড়া 700 সাড়ে। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া এগুলো টাকির বাচ্চা ভাই। টার্কির বাচ্চা। এগুলোর বয়স কেমন আছে ভাইয়া? সমস্যা নাই। এগুলো বয়স হলো আপনার 25 দিন। 25 দিন। কত করে যাচ্ছেন?
800 টাকা 800 টাকা জোড়া। জোড়া। এগুলো দেখতেছি 1 মাস 10 দিন বয়স ভাই, চীনা মুরগি, তিত মুরগি তিন মুরগি বলে যেটা না, এগুলো 1 মাস 10 দিন। 1 মাস 10 দিন বয়স। সবগুলো তো ভ্যাকসিন কমপ্লিট করা? সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করা। কত করে চাচ্ছেন? এগুলো পার পিস পড়বে 300 টাকা, 600 টাকা জোড়া। 600 টাকা জোড়া। এগুলো কি মিশ্র ফার্মিগুলোই না? মিশ্র ফার্মগুলোই। আচ্ছা, এখানে আমরা দেখতেছি কাদের নাথ। কাদের নাচ। জি ভাই। এগুলোর বয়স? এগুলো 1 মাস বয়স। 1 মাস বয়স আছে। জি। এগুলো দেখেন আঙ্গুল থেকে শুরু করে সবকিছু একদম কালা কুচকুচে কালা, কোনো ফাটা নাই, একদম ফ্রেশ। এই জন্য আর কি কাদের নাম দেওয়া। কাদের নাথ। এটা জোড়া পড়বে হলো 650 টাকা। 650 টাকা জোড়া পড়বে। নিচে দেখতেছেন এগুলো ফার্মি আছে আর কিছু আছে সোনালী। সোনালী কত, ফার্মি কত? একই দাম 350 টাকা পিস। এগুলো সব পাটার মাঝিম ভাই, এটা সেম জি। আচ্ছা, এখানে দেখতেছেন এগুলো সোনালীর বাচ্চা। সোনালী বাচ্চা। এগুলো পরিমাণ আছে দেওয়া যাবে 110 টাকা পিস। 110 টাকা পার পিস পড়বে। নিচে দেখতেছেন অনেকগুলো কোয়েল পাখি ভাই। অনেকগুলো কোয়েল পাখি সব রানিং ডিমের। আচ্ছা, ডিমের জন্য কি পছন্দগুলো পড়ে যাচ্ছে? পশম উঠে যায় হলে কি ওটা অতিরিক্ত লাফ হয়, লাফানোর কারণে খাঁচা বাড়ি খায় পশমটা ঝুরে যায়। একদম কনফার্ম ডিম পারতেছে 100% ডিম গ্যারান্টি আছে। এগুলো কত করে পার পিস 100 টাকা। পার পিস 100 টাকা, 200 টাকা জোড়া। নিয়ে ডিম খাবেন, পালা লাগবে, কোনো কষ্ট নাই। আচ্ছা, এখানে দেখতেছেন আপনার গ্রিন চেক কোনর ডিএনএ কার্ড আছে নাকি ভাই? ডিএনএ কাট নাই ভাই, একদম কনফার্ম পেয়ার করা। হ্যাঁ, একদম কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করা, গ্যারান্টি আছে। কত যাচ্ছে? সমস্যা নাই। জোড়া 7000 টাকা। তো যাচ্ছে 7000 টাকা। 7000 টাকা। বাজিগার দেখতেছেন? বাজিগার তিনটা শুধু মেল আছে আমার কাছে। কত করে এগুলো? 300 টাকা পার পিস। 300 টাকা পার পিস। ঘুঘু আছে 2 জোড়া। এক জোড়া হলো আপনার চুইটাল, আর জোড়া চুইটাল ছাড়া। এই জোড়া চুইটাল 800 টাকা, চুইটাল ছাড়া হলো 600 টাকা। একদম রানিং পেয়ার। একদম রানিং পেয়ার। নিচে এক জোড়া টাকি আছে ভাই, বড়দার কি যারা বড়দার কি বুঝতেছেন 1.5 মাস বয়স। জি ভাই। এটা কি ভাই সাদা কালার হবে না বড়? না না, এটা হলো সুরমা। সুরমা কালার না? জি ভাই। এটা কি পেয়ার আছে নাকি? পেয়ার। কত যাচ্ছেন পেয়ার? পেয়ারটা 1500 টাকা। 1500 টাকা। জি ভাই। আচ্ছা ভাই, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার এবং ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন। দোকান হলো ফতুল্লা ইউনিয়ন পরিষদের সামনে, আর আমার মোবাইল নাম্বার 09998 4296 94। আচ্ছা, সংখ্যা যদি বেশি নেন সেই ক্ষেত্রে সারা বাংলাদেশে দেওয়া যাবে। কিছু কবুতর আছে। আচ্ছা, ও আপনি আমার এই যে ঘরে আমি পালি, সবই পালা মেল আছে, সব কটাই মেল। আচ্ছা, লক্ষা আর আছে, যদি নিতে বোম্বাই আছে, হ্যাঁ, বোম্বাই আছে, লক্কা আছে, গ্রিবাজ এগুলো আছে। এভারেজ কত করে? আপনার এটা হলো গ্রিজেল। ডিজেল গ্রিজেল, বাগা গ্রিজেল, সবগুলো মিল না? সবগুলো মিল। এগুলো কেমন? পার পিস আপনার বোম্বাইটা পড়বে হলো 400 টাকা, লক্কাটা 500 টাকা, গ্রিজেলটা 400। এই যে আপনার এই জিরা গলাটা পড়বে হলো আপনার 300 টাকা, আর একটা বাচ্চা আছে এটা 200 টাকা। 200 টাকা। আচ্ছা, যদি এগুলো যদি কেউ নেন এই নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। 4296 94। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা কাকা হচ্ছে 2 জোড়া খরগোশ নিয়ে আসছে, দেশি খরগোশ। এখানে যে জোড়াটা দেখতেছেন এটা হচ্ছে নিউ অ্যাডাল, 750 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদাম। আর এখানে দেখতেছেন আরেকটা পেয়ার আছে, এটা হচ্ছে একটা নিউ অ্যাডাল আর একটা হচ্ছে আপনার অ্যাডাল। এটা যদি নেন সেক্ষেত্রেও 750 টাকা পড়বে। কাকা, আপনি কি ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা বলে দেন। আচ্ছা কাকা, দাঁড়া ওয়েট করেন ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছি ফোন নাম্বারটা। এই নাম্বার যোগাযোগ করে কাকা থেকে কালেক্ট করে নিতে পারবেন। আচ্ছা, আমার নাম্বার হচ্ছে 013, তারপর 30060847। যদি কেউ এগুলো নিতে চান সেক্ষেত্রে কাকার এই নাম্বারে যোগাযোগ করবেন। কাকা, আপনার বাসাটা কোথায়? আচ্ছা, কাকার বাসা হচ্ছে ফতুল্লায়, আপনার চাইলে ফতুল্লা হাট থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, একটা বড় ভাই হচ্ছে 1 জোড়া ককাটেল নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা এগুলো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভাই, এখান থেকে দেখছিলাম 2টা ককাটেল নিয়ে আসছেন, এটা কি একদম জোড়া আছে? জোড়া আছে। আচ্ছা, এটাই বয়স কেমন আছে? এটা 8 মাস। 8 মাস বয়স। ঠিক আছে, যারা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার খুঁজতেছেন এই পেয়ারটা দেখতে পারেন, 8 মাস বয়স আছে। এটা কি আপনার বাসার বাচ্চা নাকি এগুলো? আচ্ছা, কত দাম চাচ্ছেন জোড়াটা? 4000 টাকা দাম চাচ্ছেন, কিন্তু ফিক্স না, কিছু তো কম রাখা যাবে? কম রাখা যাবে। শুনলেন যে 4000 টাকা দাম চাচ্ছে, ফিক্স না, সেটা কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই, যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন আপনার। 01829221395। নাম্বার ঠিক আছে ভাইয়া? বাসায় কথা আপনার? আচ্ছা, বাইরের বাসা হচ্ছে পঞ্চবটি। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভাই, দেখতেছি এখানে দেশি কিছু মুরগি নিয়ে আসছেন। এখানে দেখতেছি এই দুটো কি জোড়া আছে নাকি? আচ্ছা, রানিং একদম? আচ্ছা, দাম কেমন যাচ্ছেন জোড়াটার? হ্যাঁ, জোড়াটা কেমন দাম যাচ্ছেন? 1400 টাকা জোড়াটা। শুনলেন যে 1400 টাকা দাম চাচ্ছে, আপনার কিছু কম বেশি রাখা যাবে, যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে নিতে পারে। আচ্ছা, এখানে কিছু দেখতেছিলাম ভাইয়া, এগুলো কি একদম রানিং নাকি? হবে, আর রানিং আনো 4-5টা আছে। এখানে 4-5টা রানিং আছে না? রানিং গুলো কত করে চাচ্ছিলেন ভাইয়া? চাচ্ছি যে আমরা 650 টাকা দিচ্ছি। 650 টাকা পার পিস চাচ্ছেন রানিং গুলো। এগুলো আনুমানিক ওয়েট কেমন হবে এক একটা ভাইয়া? আছে যে আপনার 1.5 কেজি লাইন। 1.5 কেজি, 1 কেজি 1.5 কেজির মতো আছে, তাই তো? আচ্ছা, কোথা থেকে আসছিলাম ভাই হাতে? আমি আইছি ভাই আপনার সোনারগাঁও থেকে।
আচ্ছা, ভাইয়ের কথা শুনে বোঝা যাচ্ছিল যে ভাই সোনারগাঁ থেকে আসছে। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর সোনারগাঁ সাইডে যদি কেউ থাকেন সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তো অনায়াসে নিতে পারবেন। তারপর নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ কোনো বন্ধু নিতে চায় এগুলো। আচ্ছা, ভাই হচ্ছে নাম্বার দিতে ইচ্ছুক না, যারা হচ্ছে এরকম দেশি মুরগি কিনতে যাচ্ছেন ফতুল্লারে চলে আসবেন, ইনশাআল্লাহ ফতুল্লা হাট থেকে কালেক্ট করে নিতে পারবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা বড় ভাই আছে এক জোড়া কোকাটেল নিয়ে আসছে, আর নিউ অ্যাডাল, যারা হচ্ছে নিউ অ্যাডাল খুঁজতেছেন এই পেয়ারটা দেখতে পারেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভালো সুন্দর একটা জোড়া কোকাটেল দেখতেছেন, লটিং কোকাটেল, এটা তো নিউ অ্যাডাল ভাইয়া। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া? দাম 4000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, শুনলেন 4000 টাকা দাম চাচ্ছে, কিছুটা কম রাখা যাবে যদি কারো পছন্দ হয়, সেক্ষেত্রে ভাইয়ের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন যদি কেউ নিতে চায়। 01833459387। বাসাটা কোথায় ভাইয়া? বাসাটা পাগলা। পাগলা। যারা হচ্ছে নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই বাসা হচ্ছে পাগলা। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।